আরে বাপরে, বুড়ির ভাব কত। এই নে পেঁয়াজের খোসা, হাত মিলিয়ে নে। আচ্ছা ঠিক আছে। আরে না, আমি গরিবদের সঙ্গে হাত মিলাবো না। তুই জানিস না পেঁয়াজের খোসা, একটু আগে আমি 10 কোটি লটারি জিতছি। বেমান বুড়ি, আমি বিশ্বাস করি না, আমাকে আগে প্রমাণ দেখা, তারপর বিশ্বাস করব। ঠিক আছে, না করলি তোর মতো মানুষ বিশ্বাস না করলে আমার কি যায় আসে। নো টেনশন, নো প্রবলেম। আরে নাটকবাজ বুড়ি, দাঁত দেখানো বন্ধ কর আর ভাগ এখান থেকে। আরে ও কি বলে? আরে দাদি আপনাকে চলে যেতে বললো। গরিবের বাচ্চা, তুই আমার অপমান করলি, কাজটা ভালো করলি না। চলো ড্রাইভার, আমি গরিবদের সঙ্গে তর্ক করতে চাই না। আরে যা যা পাগল বুড়ি, আগে বড় লোক হ, তারপর আসিস। দূর, আমার পুরো দিনটাই মাটি। বন্ধুরা, তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও।